ভালোভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে এমআর না করা হলে জরায়ু বা এর আশেপাশে সংক্রমণ হতে পারে, জরায়ুর প্রদাহ হতে পারে এবং এর ফলে তলপেটে ব্যথা, মাসিকের সময় ব্যথা বা সহবাসে অক্ষমতা দেখা দিতে পারে। অনভিজ্ঞ কাউকে দিয়ে যেখানে সেখানে এমআর করার কারণে জরায়ু ছিদ্র হয়ে যেতে পারে বা জরায়ু মুখ বন্ধ হয়ে যেতে পারে, যার জন্য পরে আর কখনোই সন্তান ধারণ সম্ভব নাও হতে পারে। ইচ্ছে মতো যে কোনো ঔষধ খেয়ে বাড়িতে এমআর করতে গিয়ে তীব্র ব্যথা ও অস্বাভাবিক রক্তপাত হতে পারে এবং সাথে সাথে ভালো চিকিৎসা না করতে পারলে মৃত্যু ঝুঁকিও রয়েছে। অনেক সময় জরায়ুর বাহিরেও ভ্রূণের অবস্থান হয়, সেক্ষেত্রে কোনো রকম আলট্রাসোনোগ্রাফি ছাড়া অবস্থান নির্ণয় না করে ওষুধ খেলে বা এমআর করালে অস্বাভাবিক রক্তপাত বা সংক্রমণে মায়ের জীবন ঝুঁকি হতে পারে। আসলে জীবন ঝুঁকির মতো কোনো কারণ না হলে এমআর করা উচিত নয়। যদি এমআর করতেই হয় তবে আলট্রাসোনোগ্রাফি